এখনো জিন্দা সর্বাধিক দিবেন ভাই তাই না ৬০০০ দেন না কত না হইলে দিব না মানে ভাই ভাই কি মাছ ভাই কেন মাছ আবার কই কি কত কোনটা দেন এদিকে 5 মিশাল আমাকে এই জানেন হ্যাঁ 5 মিশাল এটা বেগান না লড়াত নাই দিছেন তে নেন মাছ এডি পয়সা মাছ বুঝলেন নি দেবি কি কোন জায়গার মাছ এটি এক জায়গায় তো নি কি দিয়া ভাই সুধা খিচুড়ি খিচুড়ি হচ্ছে সুধা খিচুড়ি আসলে ছোটবেলা থেকে বাসা একটা ট্রেডিশন ছিল ভাই আমার খালি হলুদ লেবু দিও বাকি সবার শুধু একটা অপেক্ষায় থাকতাম যে কবে কবে আর কি ভালো লাগতো ওই সময়টা ভাই তখন থেকে এখন যখন বড় হয়েছে এখন সবুজ লেবু লাগবে ভাই খুশিটা রয়ে গেছে যে নেহারি আসলে আমার আচ্ছা ভাইয়া লবণ দিও তো ভাইয়া মাছ মাছ লেন না ঝামেলা ভাইয়া লবণ দিন লবণ না আছে একটু ভিডিও লাম না আমি তো নাই ভাই কেমন টেস্ট অনেক মজা এখানে আলু ভর্তা দিয়েছে সরষা আর এটা কি শুটকি শুটকিটা ভালো যা অনেক না সরিষা কেমন ভাই নাকেতে মাথা যায় ধরবো ফয়সাল ভাই আমার থেকে লবণ চাই না। চাল গুনতেছেন নাকি ফয়সাল ভাই খুবই ভালো লাগতেছে খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ জীবনে কোনো কিছু মনে করে সন্দেহ রাখবেন না জাল ফাইসা গেছে চাচা বিপাকে কয়টা মাছের এটার ভিতরে মাছ আছে জালের মাঝখানে ঝুলতেছে ছোট মাছ ধরা পড়ে এখানে মাছগুলো এখনো জিন্দা আছে গঙ্গার ভিতরে ভিডিও করছে এটা বড় সাইজের মাছ আসল মাছ খেয়ে গেল মাথারা ধরলে এমনি ক্ষমতা থাকে না কত তাই না কাকা জাল ফালাইলেই মাছ ডিম আছে মনে হয় কয়েক জায়গায় করলেই বলে হয়েছে ওখানে যায় না নৌকা ভাড়া করলে এটা বলে যায় না বলে ওখানে কত যে বলো আরে বলো তার নাম্বার না ফোন দিলেই বলো নেই বলো চরে যায় না কেউ চরে কেউ যায় না বিকেলে আলাদা শিফটিং আছে বুঝতে পারছি মাছের গন্ধ তো ভালো লাগবে না ওখানে যায় চুপচুপ যাবে যাবো মানে একটু গোসুলের লেগে ভালো জায়গা কোনটা কও দেখি ভালো জায়গা না লঞ্চে হ্যাঁ এখানে মাছের গন্ধ পাইছে
নাই দোস্ত লঞ্চের ওখানে কাম করবো এই আনাস কি খাইবেন আপনি? দই মিষ্টি খাওয়ার ইচ্ছা আছে কিন্তু দই নেই হ্যাঁ দই দই নাই। ওই যে জিলাপি করছে গরম গরম ছানা খাইতে মন চাইছে রকম রকম দেখছেন কত দিছে। এত জিলাপি কে খাইব ভাই? ও ভাই এত কে খাইব জিলাপি? কি গরম? সুবহানাল্লাহ। গরম গরম এই যে গোল হ্যাঁ। আমরা দইও নিয়েছি। হ্যাঁ এক গ্লাস খাওয়া দিই কেমন, আর যদি ভাল লাগে আরো লোক। মিষ্টি আছে, আমরা তো মিষ্টি কম খাই। মাঠা Where is ইমরান ভাই? ইমরান খান ভাই এই লইছে কাপ দই। খাওয়ানোর পর কোনোটা টেস্ট ঠিক মতো পাইতেছে হ্যাঁ এর লেগে তো মাঠাটা খাইলাম। ফারুক ভাই এবং ইমরান ভাই সব আলোর বিপরীতে আপনারা, বুঝা যায় না। এটা মানে রেখে দিন এই সবাই চুপে খাচ্ছে। কেমন লাগে ভাই? জিলাপি খাওয়া তো আমার আর মুখে অন্য কিছু আইতাছে না, টেস্ট পাইতাছি না। পানি খালি না পানি খাইছি অল্প, পানি খালি মাটাটা খাওয়ানো একটু এখন ই লাগতেছে।